নমস্কার বন্ধুরা, পিজি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রান্না বান্না করবো না, আজকে হোলি, তাই সবাইকে জানাই হ্যাপি হোলি। সবাই সুস্থভাবে ভালোভাবে রং খেলুন, খুব আনন্দ করুন, খুব মজা করুন। আজকে আমি মামা বাড়িতে এসেছি, তো সবাইকে আবির মাখাবো। তো চলুন দেখি। বন্ধুরা, এই যে আমার মামাকে রং মাখিয়ে পুরো ভূত করে দিয়েছে। দেখো আমাকে মামিকে একটু ভালো করে মাখাই। লাল হবে মামা সবুজ এই কাছে। আমি রান্না বন্ধ করে এসেছি। বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ। আজকে আমরা সারাদিন অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। আজকে হোলি ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব মজা করেছি, খুব গল্প হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, লাইক করবেন এবং প্রচুর করে বন্ধুদের মধ্যে, ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন।